নমস্কার। স্বরচিত কবিতা বউ। যেদিন থেকে সিঁদুর উঠল তোমার সিঁথিতে, মনে রেখো সেদিন থেকে তুমি বউ। বউ মানে হতে হবে হাজার কষ্ট সহ্য করার মাটি, শত কোদালের আঘাতেও কষ্ট অনুভব করতে নেই। তাহলেই তুমি বউ হিসেবে পারবে হতে খাঁটি। বউ মানে বাজে কথা লোকে যে যা বলুক ভাই, তখন মনে রাখবে তোমার কান দুটো আর নাই। তোমার ভুল ধরবে কিন্তু তারা, তাদের ভুল তোমার হবে না ধরা। চোখ থাকতে হতে হবে অন্ধ, আর কান থাকতে কালা, তবেই আর থাকবে না তোমার মনের কোনো জ্বালা। বউ মানে শরীর যতই খারাপ হোক, তবু করতে হবে রান্না, হাসি মুখে সকলকে খাবার দিয়ে, রাতে নীরবে বালিশ ভেজানো কান্না। বউ মানে রান্না করা সেই সব থেকে ছোট মাছের পিসটা খাবে তুমি সবার পরে। বড় মাছের পিসটা খেয়ে ফেলেছ, এমনও সমালোচনা হবে বন্ধ ঘরে। সেই সব আঘাতের কথা নিজের কানে শুনেও তোমায় সহ্য করতে হবে, কারণ তুমি তখন বউ। তোমার শ্বশুর বাড়ির কেউ তোমায় অপমান করলে ভাবছো নিজের মানুষটা তার করবে প্রতিবাদ। সেই ভাবনাটা আজ থেকে ভাবা দাও বাদ। তুমি কাঁদলে তোমায় জড়িয়ে ধরে সান্ত্বনা দেবে তোমার নিজের মানুষটা, সেইটাও ভাবা ভুল। কারণ তোমার নিজের মানুষটাই মনে করবে তার পরিবারের কারো দোষ নেই এক চুল, সব দোষই তোমার, কারণ তুমি বউ। মনে রেখো, যেদিন থেকে সিঁদুর উঠল তোমার সিঁথিতে, সেদিন থেকে তোমার বাবা মায়ের সঙ্গে তোমার সম্পর্ক পৌঁছালো অতীতে, কারণ তুমি তখন তাদের বাড়ির বউ। বাবার বাড়ির কেউ হঠাৎ অসুস্থ হলে লাগবে শ্বশুর বাড়ির পারমিশন। শাশুড়ি মা বলবে মরে তো যায়নি, আছেই তো বেঁচে, বুঝি না বাপু কেন হবে এক্ষুনি যেতে। আজ বিপদ হলে তুমি পৌঁছাবে কাল, কারণ তুমি তখন তাদের বাড়ির বউ। বাবার বাড়ি একদিনের বেশি যাবে না তো থাকা, দুদিন হলে শ্বশুর বাড়ির হবে মাথা ব্যথা। তোমার নিজের মানুষটাই ফোন করে বলবে, শোনো আমার মায়ের জ্বর, এবার তুমি ছেড়ে আসো তোমার বাপের ঘর। তুমি যতই হও শিক্ষিত, যতই করো চাকরি, তবু তোমার বাইরে যেতে মানা। তাহলে সেই বউটির প্রতিভা কিভাবে যাবে জানা? তারা এমন করবে ব্যবহার, তুমি বাধ্য হবে তোমার স্বপ্নগুলোকে পিষে ফেলতে পাই। তোমার বাইরে যেতে মানা, কারণ তুমি বউ। বিয়ের পর ঝড় আসবেই, তোলপাড় করা ঝড়। সেই ঝড়েতে ভাঙবে না বাড়ি ঘর, ভাঙবে নারী তোর বুকের পাঁজর। এইসব কথা যদি সব মেনে নিতে পারো, তবে তুমি বসো বিয়ের পিঁড়িতে। না হলে বাবার রাজকন্যা হয়ে সারা জীবন থেকে যাও বাবার বাড়িতে। হায় রে নারী, কেন ছাড়িস বাপের বাড়ি? নমস্কার।